আমরা যেটা দেখলাম ওটা সিলভার, তারপরে এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটাও সেম, সবকিছু সেম, শুধু কালারটা হচ্ছে চেঞ্জ। আগেই আমি বলছি যে আমরা হচ্ছে স্যামসাং এর অথরাইজড ডিলার, সেই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি স্যামসাং এরই থাকছে। এটা হচ্ছে স্যামসাং এর ওয়ারেন্টি কার্ড, 2 বছর সার্ভিস, 2 বছর পার্টস আর 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ছিলাম 27 RT27, ওটার ইমিডিয়েট বড় সাইজ, এটা মডেল হচ্ছে RT29, এটা হচ্ছে 275 লিটার। এটা হচ্ছে আপনাকে যদি কখনো লং টাইম লোডশেডিং হয় 18 থেকে 24 ঘন্টা ব্যাকআপ দিবে। আসসালামু আলাইকুম, ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে আমি মৃদুল বলছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজগুলো। স্যামসাংয়ের ফ্রিজে আমরা স্যামসাংয়ের ডিলার, তো নর্মালি আমাদের সবসময় ডিসকাউন্ট থাকে স্যামসাংয়ের প্রোডাক্টের উপরে, কিন্তু স্যামসাংয়ের ফ্রিজের উপরে এখন আমাদের স্পেশাল কিছু অফার আছে, সেই অফারগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো শুরুতে এটাই দেখাই, এই ফ্রিজটা দেখেন। এই ফ্রিজটা, এটা মডেল হচ্ছে RT27, এটা হচ্ছে 253 লিটার, দুইটা কালার আছে, পার্পল কালার আর সিলভার কালার। হ্যাঁ, ফ্রিজটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এটার হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটার ক্ষেত্রে কি রকম ডিসকাউন্ট এবং প্রাইসটা কি রকম থাকছে? এটা এমআরপি আছে 44,500, এটা আমরা ডিসকাউন্টে করতে পারবো 36,500। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা কিভাবে আপনারা কি? আগেই আমি বলছি যে আমরা হচ্ছে স্যামসাং এর অথরাইজড ডিলার, সেই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি স্যামসাং এরই থাকছে। এটা হচ্ছে স্যামসাং এর ওয়ারেন্টি কার্ড, 2 বছর সার্ভিস, 2 বছর পার্টস আর 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, এই মানে ওয়ারেন্টিটা ক্লেম করার জন্য আপনাদের কাছে আসতে হবে নাকি? না না, এটা কারো কাছেই যাইতে হবে না, আপনার বাসায় বসে আপনার ওয়ারেন্টি কার্ডের মধ্যে স্যামসাং এর হটলাইন নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিয়ে কমপ্লেন করলে লোক বাসায় চলে আসবে, আর সার্ভিসটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন আর কত লিটার ভাই? এটা হচ্ছে মডেল হচ্ছে RT27, এটা সাইজ হচ্ছে 253 লিটার, এটার প্রাইস আছে এমআরপি 44,500, আমরা ডিসকাউন্ট করে করতে পারবো 36,500। 36,500। আমরা ভিতরের সাইডটা দেখি, এটা কি আলাদা আলাদা ভাবে কন্ট্রোল করা যায় কিনা? এটা টুইন কুলিং, আলাদা আলাদা ভাবে কন্ট্রোল করা যায়। এই যে এটা ডিপের কন্ট্রোলারটা এখানে দেওয়া আছে, এখান থেকে টেম্পারেচার সেট করবেন, আর নরমাল একটা ওই যে নিচে দেওয়া আছে, দুটো আলাদা আলাদা টেম্পারেচার সেট করতে পারবেন। প্লাস হচ্ছে এটাতে এই যে মেডিসিন বক্সও আছে। আর নর্মালি এখন যেহেতু লোডশেডিং এর প্রবলেম, নন ফ্রস্ট ফ্রিজটা আমরা নিতে অনেকেই ভয় পাই যে যখন লোডশেডিং হবে লং টাইম তখন হয়তো বা ব্যাকআপ পাওয়া যাবে না, এই জন্য এটাতে এক্সট্রা একটা জেল আইস প্যাক দেওয়া আছে। এটা হচ্ছে আপনাকে যদি কখনো লং টাইম লোডশেডিং হয় 18 থেকে 24 ঘন্টা ব্যাকআপ দিবে, সেটা জেল আইস প্যাক, এটার মধ্যে জেল দেওয়া আছে। আর এইটারই হচ্ছে আরেকটা কালার আছে, এই যে পার্পল কালার, এটাও অনেকের পছন্দ, এটা চাইলেও নিতে পারবেন, এটাও আমাদের কাছে আছে। কালারের জন্য প্রাইসটা একটু ডিফার করবে, ওইটা আমরা দেখবো, কাস্টমারকে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দিব, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তারপরে এর পাশে আছে এই যেটা, এটা স্যামসাং এর হচ্ছে সেমি ফ্রস্ট ফ্রিজ, হালকা বরফ জমবে এটাতে, এটা হচ্ছে 50-50। হ্যাঁ, এটার মডেল হচ্ছে RV21, এটা হচ্ছে 218 লিটার। 218 লিটার। হ্যাঁ, এটার উপরে নরমাল, নিচে ডিপ, ডিপগুলো বক্স করা আছে, আপনি চাইলে বক্স খুলে ইউজ করতে পারবেন। আর বক্সের একটা সুবিধা হচ্ছে যে আপনি ফ্রিজে অনেক সময় মাছ মাংসের সাথে ফ্রোজেন কোনো খাবার টাবারও রাখেন, তখন হচ্ছে গন্ধটা যেন মিক্স না হয়, ঠিক আছে, মাছ মাংসের গন্ধের সাথে যেন ফ্রোজেন খাবারটা মিক্স না হয়, এই জন্য হচ্ছে বক্সগুলো করা। আর এটার সামনে কন্ট্রোল করা যাবে না, এটা হচ্ছে যে এখানে দেওয়া আছে ডিসপ্লেতে, এখানে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে কিছু কালার আছে, এটা হচ্ছে রোজ গোল্ডেন, আমরা যেটা দেখলাম ওটা সিলভার, তারপরে এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটাও সেম, সবকিছু সেম, শুধু কালারটা হচ্ছে চেঞ্জ। এটা রোজ গোল্ডেন, এটাও সেম, দেখেন নিচে ডিপ, উপরে নরমাল, 50-50। হ্যাঁ, যারা নরমালি 50-50 ফ্রিজ নিতে চায় তাদের জন্য এটা। আচ্ছা, সেক্ষেত্রে মানে কালার ডিফারেন্সের কারণে প্রাইসটা ডিফারেন্স হবে? হ্যাঁ, অল্প একটু ডিফারেন্স হবে, সেটা হচ্ছে কাস্টমারের সাথে আমরা কথা বলে কাস্টমারকে যতটুকু আসলে ডিসকাউন্ট করা যায় আমরা চেষ্টা করব অতটুকুই করে দিব ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে বেসিক্যালি আপনাদের শোরুমে এসে দেখে নিতে চায়, বেসিক্যালি তারা কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলে দিতেন। আচ্ছা, আমাদের এইটা হচ্ছে মোহাম্মদপুর, নূরজাহান রোড, গার্লস স্কুলের ঠিক সামনেই
সিঙ্গারের একটা শোরুম আছে, সিঙ্গারের উল্টা পাশে হচ্ছে আমাদেরটা, ঠিক অপোজিট সাইডে আমাদের ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আচ্ছা, স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখা যাচ্ছে নূরজাহান রোডে এসে যদি কেউ কল করে রিসিভ করা সম্ভব হবে কিনা? অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, এরপর কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদেরকে? তারপরে এই যে যেটা শুরু করেছিলাম RV21 এর 4টা কালার আছে আমাদের, সিলভার, রোজ গোল্ডেন, এটা হচ্ছে পার্পল আর এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে তো প্রাইস কি রকম ডিফারেন্স হবে যদি একটু ধারণা দিয়ে দিতেন আমাদেরকে? এটা 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে। 2000 টাকার মধ্যে হবে। আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টিটা তো আপনারা সিমিলার, সব প্রোডাক্ট। স্যামসাং এর যে কোনো প্রোডাক্ট নিলে আমাদের থেকে অফিশিয়াল ওয়ারেন্টি পাবে। আচ্ছা, এরপর কোনটা দেখানো ভাই আমাদের? তারপরে এইটা দেখেন, এইটা হচ্ছে আমরা একদম প্রথম যেই মডেলটা দেখেছিলাম 27 RT27, ওটার ইমিডিয়েট বড় সাইজ। এটা মডেল হচ্ছে RT29, এটা হচ্ছে 275 লিটার। এইটাও দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা। এটাতে আবার মেডিসিন বক্স দেওয়া আছে, ওই আগেরটার মতো জেল আইস প্যাক দেওয়া আছে। আচ্ছা, এটা কি কি সুবিধা থাকছে আর কি কি? আচ্ছা, এইটা প্রত্যেকটা ফ্রিজই কিন্তু আপনার ইনভার্টার হবে, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে ইউজ করার পরে দেখতে পারবেন 80 থেকে 100 টাকা বিদ্যুৎ বিল আসবে। আর প্লাস হচ্ছে প্রত্যেকটাতে স্টেবিলাইজার অ্যাড করা আছে, আলাদা করে স্টেবিলাইজার কিনতে হবে না। আর যত লো ভোল্টেজই হোক না কেন আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কি রকম হবে? এটার প্রাইস আছে 55500, এটা আমরা ডিসকাউন্টে করতে পারবো 45500। 45500 টাকা। হ্যাঁ। আর অফিশিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি তো সাথে হ্যাঁ, থাকছে? অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকছে। আচ্ছা, এরপর কোনটা দেখান ভাইয়া? এইটা দেখেন, এইটা হচ্ছে RT34। আচ্ছা, এটার সুবিধা কি কি থাকছে ভাইয়া? এটা সিমিলার প্রত্যেকটার মতোই, কিন্তু এটাতে আলাদা একটা ফিচার আছে, সেটা আমি বলবো। এটাও প্রত্যেকটার মতোই ইনভার্টার, প্লাস হচ্ছে আপনার স্টেবিলাইজার লাগবে না, নন ফ্রস্ট, আইস জমবে না, ডিপে জেল আইস প্যাক দেওয়া আছে। তারপরে এই যে এখানে দেখেন ভিতরে অনেক জায়গা, কিন্তু হ্যাঁ এইটাতে যেই ফিচারটা এক্সট্রা আছে সেটা হচ্ছে কনভার্টার। আপনি যে কনভার্ট করতে পারবেন পুরো ফ্রিজটি আপনি নরমাল হিসেবে ইউজ করতে পারবেন, নরমাল ভাবে ইউজ করা যাবে। আর এটাও সেম টুইন কুলিং, আপনি এটাও ডিপ আর নরমাল দুইটা আলাদা আলাদা টেম্পারেচার সেট করতে পারবেন। আর এটা সবচেয়ে সুন্দর যে জিনিসটা, এটা টেম্পারেচার সেট করার ডিসপ্লেটা বাইরে দেওয়া, ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে আপনি যে এখানে দেখেন নরমালের টেম্পারেচারটা এখান থেকে সেট হবে আর ডিপেরটা এখানে। আর এটা হচ্ছে কনভার্টার, যখন আপনি কনভার্ট করতে যাবেন তখন আপনি এটা দিয়ে পুরো ফ্রিজটা কনভার্ট করে নরমালে নিয়ে আসতে পারবেন, নিয়ে আসা যাবে। আচ্ছা, এটার ক্ষেত্রে প্রাইসটা কি রকম পড়বে? এটার প্রাইস আছে হচ্ছে 69000 সামথিং কোম্পানিতে। এইটা আমরা ডিসকাউন্টে যদি কেউ সিলভার কালারটা নেয় তাহলে সিলভার কালারটা আমরা করতে পারবো 57000 টাকা। আচ্ছা, এটার মধ্যে কি কালার আবার अवेलेबल আছে? হ্যাঁ, কালার अवेलेबल আছে, আচ্ছা, এখনো পর্যন্ত अवेलेबल আছে। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে অনেক সময় আমরা অফার শেষ হলে এই প্রবলেমটা ফেস করি, কাস্টমার আইসা আমাদের কাছে চায় বাট আমরা অফার শেষ এই জন্য দিতে পারি না। তো আমাদের স্টক খুবই সীমিত, সেই ক্ষেত্রে আপনারা ভিডিও দেখার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে ফ্রিজগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে আমাদের পক্ষে এই অফার দেওয়া পসিবল হবে না। আচ্ছা, যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চায় অ্যাজ এ কুরিয়ার মাধ্যমে দেওয়া পসিবল হবে? অবশ্যই পসিবল। সেই ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে যদি অর্ডার করেন আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব। সেই ক্ষেত্রে পুরো যে পেমেন্টটার বিষয় সেটা হচ্ছে পুরোটা আপনাকে দিতেও হবে না, অল্প কিছু বুকিং মানি হিসেবে দিবেন, বাকিটা আপনি কুরিয়ার অফিস থেকে যখন প্রোডাক্ট রিসিভ করবেন তখন ওইখানে দিয়ে দিবেন, আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই ফ্রিজের পাশাপাশি আপনাদের এখানে আর কি কোন কোন প্রোডাক্টগুলো আছে? না, স্যামসাং এর এখন আপাতত আপনার ফ্রিজের মধ্যে আমাদের এখানে সবগুলো মডেল দেওয়া তো আর পসিবল হয় নাই। সেই ক্ষেত্রে যদি আপনার অন্য কোনো মডেলও চয়েস থাকে, যে কোনো মডেল আপনি আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নাই, আমাদের গোডাউনে এনাফ স্টক আছে, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, ডেলিভারি প্রসেসটা যদি একটু বলতেন আমাদেরকে। ডেলিভারি হচ্ছে ভাই আমরা এখন যে অফারটা দিচ্ছি এখানে আমাদের প্রফিট একদমই সীমিত। সেই ক্ষেত্রে যদি আশেপাশে হয়, নরমালি আমাদের শোরুমটা মোহাম্মদপুরের আশেপাশে হইলে আমরা অবশ্যই চেষ্টা করব ফ্রি দেওয়ার জন্য। আর মোহাম্মদপুরের বাইরে যদি হয় সেটা আমরা কাস্টমারের সাথে কথা বলে নিব, কথা বলে আমরা দেখব কাস্টমারের যাতে সুবিধা হয়, আমাদেরও যাতে প্রবলেম না হয়। সেই ক্ষেত্রে যতটুকু সম্ভব আমরা কাস্টমারকে অনার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। এই পর্যন্ত আমরা যেই ফ্রিজগুলো দেখালাম, আমাদের এখানে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে এর বাইরেও যদি কারো অন্য কোনো মডেল চয়েস থাকে সেটাও আমাদের থেকে নিতে পারবে। হ্যাঁ, আমি কথাটা আবার বলছি, সেটাও আমাদের থেকে নিতে পারবে, আমাদের গোডাউনে আছে। সবগুলো মডেল ডিসপ্লেতে দেওয়া পসিবল হয় নাই বিধায় আমরা এই মডেলগুলো রাখছি। আর এই বাদেও ফ্রিজের বাইরেও যদি স্যামসাং এর কোনো প্রোডাক্ট, ওয়াশিং মেশিন বা যে কোনো প্রোডাক্ট, যেহেতু আমরা স্যামসাং এর ডিলার, আমাদের থেকে নিতে চাইলে নিতে পারবে, ওটার জন্য আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, এরপরে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর যারা যারা আমাদের থেকে ফ্রিজ নিতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন মোহাম্মদপুর নূরজাহান রোড গার্লস স্কুলের একটু আগেই আমাদের শোরুম ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম।